হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত এবং একটু খোঁজখবর করলেই বাড়ির আনাচে কানাচে কিংবা আশেপাশেই মিলে যাবে এমন একটি সাধারণ গাছের বেশ কয়েকটি অসাধারণ গুণের কথা, যেগুলি জানার পর আপনার অনেক অনেক উপকারে লাগবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছগুলি ঝোপজাতীয় সপুষ্পক বিরুৎজাতীয় উদ্ভিদ। এই গাছগুলির ফুল বিভিন্ন রঙের দেখা যায়, তবে সবথেকে বেশি দেখা যায় গোলাপি রঙের। এই গাছগুলির নাম হলো সন্ধ্যামালতী গাছ। আসলে সন্ধ্যা নামার মুখেতেই এর ফুল ফোটে, তাই হয়তো এমন নাম। এই গাছের বিভিন্ন গাছে বিভিন্ন রঙের ফুল ফোটে, যেমন সাদা, হলুদ, গোলাপি, টকটকে লাল এবং একই ফুলের মধ্যে বিভিন্ন রং দেখা যায়। এই গাছের কিছু কিছু ফুলেতে মিষ্টি গন্ধও রয়েছে। এই গাছ 1.5 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এই গাছের মূলগুলি কোন্দাল বিশিষ্ট, কাণ্ড মসৃণ অথবা কিঞ্চিত রোমশ। গাছের পর্বগুলি স্ফীত হয়। এই গাছের পাতাগুলি ডিম্বাকার থেকে উপবৃত্তাকার হয়ে থাকে। পাতার দৈর্ঘ্য 5 থেকে 12 সেমি এবং প্রস্থ 2 থেকে 6 সেমি। এই গাছের মার্চ এবং মে মাসে ফুল ফোটে এবং আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে বীজ হয়। এই গাছের বীজগুলি কালো বর্ণের। গাছ থেকে বীজ তুলে নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলেই খুব সহজেই নতুন গাছের জন্ম হয়। আয়ুর্বেদ শাস্ত্র মতে এটি খুবই মূল্যবান ভেষজ উদ্ভিদ। এই গাছের 500টির বেশি আলাদা আলাদা উপকারিতা রয়েছে, অর্থাৎ এই গাছের বিভিন্ন অংশের ব্যবহারে 500টি রোগ সারানো যায়। আসুন এবার জেনে নিই এই গাছের কোন অংশ কিভাবে ব্যবহার করে কোন কোন রোগ সারানো যায়। 1. শ্বাসকষ্টের চিকিৎসায়। যাদের শ্বাসকষ্টের রোগ রয়েছে তারা এই গাছের ব্যবহার করে শ্বাসকষ্টের সমস্যা কমিয়ে নিতে পারবেন। এই গাছের কিছুদিনের ব্যবহারই শ্বাসকষ্টের রোগটি সম্পূর্ণ সেরে যাবে। তার জন্য সবার প্রথম কাজ হলো এই গাছ কোথায় আছে খুঁজে বের করা। তারপর কয়েকটি গাছের নিচে জল দিয়ে মাটি নরম করে গাছগুলি তুলে নেবেন। তারপর গাছ থেকে শিকড়গুলি কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। শিকড়গুলি পরিষ্কার করা হয়ে গেলে প্রচণ্ড রোদের মধ্যে রেখে খুব ভালো করে শিকড়গুলিকে শুকিয়ে নেবেন। তারপর শিকড়গুলি থেতো করে পাউডার বানিয়ে কাঁচা শিশিতে ভরে রেখে দেবেন। তারপর প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ করে ওই পাউডার নিয়ে 1 কাপ গরম পানির মধ্যে দিয়ে কুসুম গরম অবস্থাতেই পান করবেন। এইভাবে একটানা 30 দিন ইহা সেবনে শ্বাসকষ্টের সমস্যা সেরে যাবে। 2. কাশি নিরাময়। কাশি সারানোর জন্য এই গাছগুলি খুবই কার্যকর। এই গাছের দিন কতক ব্যবহার করলেই কাশি সম্পূর্ণ সেরে যাবে। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু ফুল তুলে নেবেন। তারপর ফুলগুলি থেতো করে রস বের করবেন। তারপর ওখান থেকে 1 চামচ রস নিয়ে খেয়ে নেবেন। এইভাবে দিনে একবার করে একটানা 5 থেকে 7 দিন এটি খাবেন। এর ফলে কাশি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। 3. পাইলস বা অর্শ নিরাময়। পাইলস রোগটি সম্পূর্ণ সারিয়ে নিতে পারবেন এই গাছের কিছুদিনের ব্যবহারে। অর্শ রোগ সারানোর জন্য প্রথমে একটি এই ফুলের গাছ তুলে নেবেন। তারপর শিকড়টি ধুয়ে পরিষ্কার করে থেঁতো করবেন। থেঁতো করা হয়ে গেলে ওটি চেপে রসটি আলাদা করে নেবেন। তারপর ওখান থেকে 1 চামচ রস নিয়ে সকালে খালি পেটে সেবন করবেন। এইভাবে প্রত্যহ সকালে খালি পেটে একটানা 15 দিন ইহা সেবনে অর্শ বা পাইলস রোগ সেরে যাবে। 4. পুরুষদের লিঙ্গের শিথিলতা দূরীকরণে। যে সকল পুরুষ মানুষদের লিঙ্গ ভীষণ দুর্বল, বিশেষ মুহূর্তে সোজা হয় না, এমনকি রতিক্রিয়াতে লিপ্ত হলে দ্রুত বীর্যপতন হয়ে যায়, তাদের এই সমস্যার সমাধান হবে এই ছোট্ট গাছটির ব্যবহারে। যারা বেশিক্ষণ ধরে সহবাসে অক্ষম তাদের জন্য এই গাছটি অত্যন্তই কার্যকরী। এমন সমস্যা সমাধানের জন্য প্রথমে 5 থেকে 6টি বেশ তাজা দেখে এই গাছের পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 কাপ পানির মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিট ফোটাবেন।
তারপর পানিটি ছেঁকে নিয়ে সারা দিনের মধ্যে দুবারে খেয়ে নেবেন। এইভাবে প্রতিদিন দুবার করে একটানা 1 মাস চালিয়ে যাবেন। এর ফলে গুপ্ত অক্ষমতা সম্পূর্ণই ছেড়ে যাবে। 5. জ্বর সারাতে। জ্বর হলে এই গাছের ব্যবহারে জ্বর সেরে যায়। তার জন্য প্রথমে এই গাছের কয়েকটি পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে ধুয়ে পরিষ্কার করে বেশ ভালো করে থেতো করে নেবেন। থেতো করা হয়ে গেলে ওখান থেকে 1 চামচ রস বের করে খেয়ে নেবেন। এইভাবে সকালে 1 চামচ এবং বিকালে 1 চামচ করে 5 থেকে 7 দিন খেতে পারলেই জ্বর সেরে যাবে। 6. ত্বকের সমস্যার সমাধানে। কোনো কারণে ত্বকে চুলকানি হলে কিংবা জ্বালা করলে বা কোনো র্যাশ বের হলে এই গাছের ব্যবহারে ত্বকের সমস্যা সেরে যাবে। তার জন্য এই গাছের পাতা তুলে অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিষে নিয়ে সরাসরি ত্বকের উপর লাগাতে হবে। এইভাবে দিনে 2 থেকে 3 বার এটি ব্যবহার করবেন। এর দ্বারা ত্বকের সমস্যা বা স্কিন ইনফেকশন সম্পূর্ণ ছেড়ে যাবে। 7. পাতলা পায়খানা নিরাময়ে। হঠাৎ করে পেট খারাপ হয়ে আমাদের কার্যে কখন পাতলা পায়খানা শুরু হয়ে যায় তা আমরা আগে থেকে কেউই বুঝতে পারি না। পাতলা পায়খানা বা ডায়রিয়া সারানোর জন্য এই গাছ অত্যন্তই উপকারী। তার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র এই গাছের ফুলগুলি বেশ কিছু তুলে নেবেন। তারপর হাতের তালুতে রেখে একটু বেশ করে চটকে নেবেন। এই গাছের ফুলগুলি যেহেতু খুবই নরম হয়, তাই একটু চটকালেই এর রসে হাত ভিজে যাবে। তারপর ওখান থেকে 1 চামচ রস নিয়ে সরাসরি খেয়ে নেবেন। এই 1 চামচ করে রস বের করে সকালে 1 বার এবং বিকালে 1 বার করে 2 থেকে 3 দিন খেলেই পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। 8. মাসিক সমস্যার সমাধানে। যে সকল মহিলাদের মাসিকের অনেক সমস্যা হয় তাদের মাসিক সমস্যার সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে এই গাছের ব্যবহারে। তার জন্য মাসিক শুরু হবার 5 দিন আগে থেকে এই কাজটি করতে হবে। প্রথমে এই গাছের 5 থেকে 6টি তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যে কোনো উপায়ে থেতো করে 1 চামচ রস বের করে খেয়ে নেবেন। এইভাবে মাসিক শুরু হবার 5 দিন আগে এবং মাসিক বন্ধ হবার পরে 5 দিন খেয়ে যাবেন। এর ফলে মাসিক সংক্রান্ত সব ধরনের সমস্যাই সেরে যাবে। 9. দেহের প্রদাহ কমাতে। কোনো কারণে শরীরের কোনো স্থানে প্রদাহ হলে এই গাছের বেশ কিছু পাতা তুলে 1 গ্লাস পানির সাথে সেদ্ধ করে ওই পানি দিয়ে প্রদাহের স্থানে ধুয়ে নিতে হবে। অথবা এই গাছের পাতার পেস্ট তৈরি করে প্রদাহ স্থানে লাগাতে পারেন। এইভাবে দিনে 2 থেকে 3 বার করে 7 থেকে 10 দিন এটি ব্যবহার করবেন। এর ফলে দেহের প্রদাহ সম্পূর্ণ সেরে যাবে।